আপনারা শুনছেন বিশ্ব সংবাদ। সোমবার ভোরে সিরিয়ার সীমান্তের কাছে দক্ষিণ পূর্ব তুরস্কে আঘাত হানা একটি বড় ধরনের ভূমিকম্প হাজার হাজার মানুষ নিহত, বহু মানুষ আহত হয়েছে। তুরস্কের গাজিয়ান্তেপ শহরের কাছে ভূমিকম্পটি আঘাত হানার পর আরও বেশ কয়েকটি ভূমিকম্প পরবর্তী কম্পন অনুভূত হয়েছে। এর মধ্যে একটি কম্পন ছিল মূল ভূমিকম্পের মতোই শক্তিশালী। কেন এত ভয়াবহ ছিল? এটি একটি বড় ধরনের ভূমিকম্প ছিল, যার মাত্রা ছিল 7.8, যেটি উল্লেখযোগ্য হিসেবে শ্রেণীবদ্ধ করা হয়েছে। ফল্ট লাইন বরাবর প্রায় 100 কিলোমিটার ধরে এটি আঘাত হেনেছে। এর কারণে ভবনগুলো মারাত্মক ধ্বংসস্তূপ এর মতো ভেঙে পড়েছে। জোয়ান ফাউড ওয়াকার বলেছেন, যে কোনো বছরের তুলনায় সবচেয়ে ভয়াবহ ভূমিকম্প ছিল এটি। গত 10 বছরের মধ্যে দুটি ভূমিকম্পর মাত্রা ছিল, আর এর আগের 10 বছরের মাত্রার 4টি ভূমিকম্প এ মাত্রা ছিল। তবে কম্পনের শক্তির কারণে এত বেশি ধ্বংসযজ্ঞ হয়নি। এই ঘটনা ঘটেছে ভোরের দিকে, মানুষ যখন ঘরের মধ্যে ঘুমাচ্ছিল। ভবনের দৃঢ়তাও একটি বিষয়। পোর্টসমাউথ বিশ্ববিদ্যালয় ভলকানো অ্যান্ড রিস্ক কমিউনিকেশন বিভাগের রিডার ডক্টর কারমেন সোলানা বলেছেন, দুর্ভাগ্যবশত দক্ষিণ তুরস্ক, বিশেষ করে সিরিয়ায় অবকাঠামোগুলো একটা ভূমিকম্প বিরোধী নয়। এটি জীবন বাঁচানো এখন নির্ভর করবে উদ্ধার তৎপরতার উপর। জীবিতদের উদ্ধারে পরবর্তী 24 ঘন্টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। 48 ঘন্টা পর জীবিত মানুষের সংখ্যা অনেক কমে যায়। এটি এমন একটি অঞ্চল যেখানে গত 200 বছর বা তার চেয়েও বেশি সময় ধরে কোনো বড় ভূমিকম্প হয়নি। কোনো সতর্কতার সংকেতও ছিল না। তাই প্রায় ভূমিকম্প মোকাবেলা করে এমন অঞ্চলের তুলনায় এলাকার প্রস্তুতির মাত্রা বেশ কম হবে। ভূমিকম্পের কারণ কি? পৃথিবীর ভূপৃষ্ঠ আলাদা বিট দিয়ে গঠিত, যাকে প্লেট বলা হয়, যা একের অপরের পাশাপাশি অবস্থান করে। এই প্লেটগুলি প্রায় নড়াচড়া করার চেষ্টা করে, কিন্তু পাশে থাকা অন্য আরেকটি প্লেট এর সাথে সংঘর্ষের মাধ্যমে এই নড়াচড়ার প্রতিরোধ করা হয়। তবে চাপ বেশি বেড়ে গেলে কখনো কখনো এই প্লেট হঠাৎ করে ঝাঁকুনি দেওয়ার ভূপৃষ্ঠের উপরিভাগ সরে যায়। এবার অ্যারাবিয়ান প্লেটটির উত্তর দিকে সরে যায় এবং উত্তর দিক সরে যাওয়া প্লেটে গিয়ে ধাক্কা দেয়। প্লেটগুলো এই ধরনের সংঘর্ষের কারণে অনেক ভয়াবহ ভূমিকম্প হয়েছে। এর কারণে 1822 সালের 23 আগস্ট 7.4 মাত্রায় একটি ভূমিকম্প হয়েছিল, যা সোমবার হয়ে যাওয়ার ভূমিকম্পের তুলনায় বেশ কম। তা সত্ত্বেও 19 শতকের ভূমিকম্পের ফলে এলাকায় শহরগুলি প্রচুর ক্ষতি হয়েছিল। শুধু অ্যালেপ্পো শহরেতে 7,000 মানুষ মারা গিয়েছিল। ক্ষতিকর আক্রমণ প্রায় 1 বছর ধরে চলতে থাকে। বর্তমান ভূমিকম্পের পরে ইতিমধ্যে বেশ কয়েকটি আফটারশক হয়েছে এবং বিজ্ঞানীরা মনে করেছেন যে এটি এই অঞ্চলে এর আগে হওয়া ভূমিকম্পর মতোই হবে। কিভাবে ভূমিকম্পর পরিমাণ করা হয়? মোমেন্ট ম্যাগনিটিউড স্কেল নামে ভূমিকম্প পরিমাপ করার একটি স্কেল আছে। এটি এর আগে ভূমিকম্প মাপার যন্ত্র হিসাবে পরিচিত রিক্টার স্কেল প্রতিস্থাপন করেছে। রিক্টার স্কেলকে এখন পুরো এবং তেমন নির্ভুল নয় বলে বিবেচনা করা হয়। ভূমিকম্পর যে সংখ্যাটি দেওয়া হয় তা দিয়ে ফল্ট লাইন কতটুকু সরেছে, যে গতি সরানো পেছনে কাজ করেছে সেটি নির্দেশ করে। 2.5 তার কম্পন সাধারণত অনুভূত হয় না, তবে যন্ত্রে ধরা পড়ে 5 মাত্রার কম্পন অনুভূত হয়। এতে সামান্য ক্ষতি হতে পারে। 7.8 মাত্রার ভূমিকম্প
বেশ শক্তিশালী বলে ধারণা করা হয় এবং এতে মারাত্মক ধরনের ক্ষতি সাধিত হয়, যেমনটি তুরস্কে এবার হয়েছে।